ভোলা মাছের মধ্যে বন্ধুরা ডিম পড়েছে। ডিম দেখতে পাচ্ছ? কার ডিম? কার ডিম মানে ঘোড়ার ডিম। তো হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি পলতায়। বন্ধুরা, এখানে মাত্র ৩৫ টাকায় বাঙালি থালি পাওয়া যাচ্ছে। বেশিরভাগ চিকেন থালি খেতে পছন্দ করি, তো আজ আমি এখান থেকে চিকেন থালিটাই খাবো। দেখবো যে আগের দিন এখানে এসে খাবার দাবার সেরকম ভালো পাইনি, মানে এখানে অন্যর একটা দোকানে এসেছিলাম বিরিয়ানি খেতে, সেটা তোমরা দেখেছো, ভালো খাবার দাবার পাইনি। বাট আজ এসেছি একটা বাঙালি থালি রিভিউ করতে। তো চলো প্রতিটা ভিডিও আমি যেভাবে শুরু করে থাকি। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। বন্ধুরা, তোমরা আমার সাথে আছো আর তোমাদের সাথে আছি আমি, তোমাদের মন্ডল দা। এবং দূরে ফোন ঘাটছে আমাদের চ্যানেলেরই সদস্য, আমার ভাইয়ের মতো। এর চ্যানেলের নাম হচ্ছে হে রক্স, এর নাম হচ্ছে বাঁধন। তো হাই বলে দাও। হাই গাইস। সব থেকে সৌভাগ্য আমার যে আমি মন্ডলদার সঙ্গে আজকে আরে ভাই থাকতে পেরেছি আর নিয়েছে আমাকে। তো আগের ভিডিওতে বলেছিল মন্ডলদা। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো হ্যালো বন্ধুরা, এই হলো পূজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কিচেন। তো এখান থেকেই খাবারগুলো প্রোভাইড করা হয়, মানে রান্না করা হয়। চলো আস্তে আস্তে আমরা একটু খাবারগুলো নিয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ পূজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ৩৫ টাকার বাঙালি থালি। হ্যাঁ, ৩৫ টাকার বাঙালি থালি। এই যে যেটা দেখতে পাচ্ছ এটা ৩৫ টাকা, আর চিকেন থালি হলো ৬৫ টাকা। হ্যাঁ বন্ধুরা, চিকেন থালি ৬৫ টাকা, সেখানে 2 পিস চিকেন থাকবে, সেটা আমরা তোমাদের খেয়ে পরে দেখাবো। তার আগে দেখাই ৩৫ টাকার বাঙালি থালিতে কি কি থাকছে। এতটা পরিমাণের রাইসের কোয়ান্টিটি থাকছে, সাথে এই যে একটা আলু ভাজা থাকছে, আলু আর পেঁয়াজ কালি দিয়ে একটা আলু ভাজা থাকছে, আর একটা পাঁপড় থাকছে। এখানে রয়েছে শসা পেঁয়াজের একটা স্যালাডের সাথে একটা লেবু থাকছে কিন্তু বন্ধুরা। আর একটা চাটনি থাকছে, চাটনিটা দেখাও বাঁধন, চাটনিটা দেখাও। এই যে চাটনি থাকছে, আর ফুলকপির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো ফুলকপির মধ্যে কিন্তু বরবটি, বেগুন, তারপর গাজর, মানে একটা হেলদি ফুড একটা রয়েছে। আর এখানে একটা ডাল রয়েছে, মানে ৩৫ টাকায় কত প্রকারের খাবার থাকছে তোমাকে একটু বলে দিচ্ছি। ৩৫ টাকার মধ্যে পাঁপড় এক প্রকার, 1 2 3 4 5 6 7 8, ৩৫ টাকায় 8 প্রকারের খাবার থাকছে বন্ধুরা, বুঝতে পারলে। আর এই পাশে বাঁধন নিয়েছে, এখানে নিয়ে ৩৫ টাকায় বা যেটা নিয়েছে সেম থাকছে, ঠিক আছে, ওটা সেম থাকছে। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে সর্ষে পোলা, এটা হচ্ছে মাছের থালি, ৫৫ টাকা নেবে। তো চলো এবার একটু খাওয়া দাওয়া করা যাক দুজন মিলে।
তো চলো ডালটা একটু সাইডে রাখি, একটু আলু ভাজা দিয়ে একটু খেয়ে দেখি। আলু ভাজা দিয়ে একটু মাখিয়ে নিই, ঠিক আছে? আমি ছোটবেলা থেকে আলু ভাজা খুব পছন্দ করি। ওই যে এই হলো মাখালাম, মাখিয়ে এই যে বাইট, এই বাইটটা আমার মুখে ঢুকবে এবার। কিছু বলার নেই, ফুডি গ্রেড। নর্মাল যেরকম বাড়ির আলু ভাজা হয় ওই রকমই খেতে, ভালো খেতে আলু ভাজাটা, ঠিক আছে? এবার একটু প্লেটটা তুলে নিই, তাহলে তোমরা দেখতে পাবে। এবার একটু এই যে সবজির তরকারিটা দিয়েছে, সবজির তরকারিটা দিয়ে একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগে। এভারেজ খেতে, সবজির তরকারিটা যে খুব ফাটাফাটি সেটা না, এভারেজ খেতে। জাস্ট অসাধারণ। ভাই তুই কি লেজি বংয়ের ভিডিও দেখিস? লেজি বং তো আমি সবারই ভিডিও দেখি, বাট সত্যি কথা বলতে তোমাকে দেখে কিন্তু আজকে খুব প্রফেশনাল মনে হচ্ছে। আমি কিন্তু এরকম মানে এরকম আমার আগে কোনো এক্সপেরিয়েন্স ছিল না তোমার সঙ্গে। আরে ভাই কি বলছে, আমি নাকি প্রফেশনাল ফুড ব্লগার? আমি প্রফেশনাল নই, মানে জিভে যে স্বাদ লাগে সেটা বলার চেষ্টা করি। তো চলো এবার একটু ডাল ঢেলে নিই বন্ধুরা, দেখবো ডালটা কেমন খেতে। ডালটা ঢেলে নিলাম, ডালটা দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিই। থালাটা তুলে নিয়েছি, না হলে দেখতে পাবে না। ডাল আর একটু আলু ভাজা দিয়ে খেয়ে দেখি। ডালটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে, একদম একদম। ডালটা ভালো খেতে না? ডালটা খুব ভালো খেতে। বাট তুমি যেটা বলেছো তরকারিটা এভারেজ কিন্তু রয়েছে, এটা আমি ফিল করেছি। সবজির তরকারি যেটা আছে ওটা আর একটু ভালো হতে পারতো, ওটা এভারেজ। ডালটা দুর্দান্ত খেতে। ডালের সাথে যদি একটু পেঁয়াজ কালি আর আলু ভাজা মেখে খাই না, দুর্দান্ত লাগছে কিন্তু। নেক্সট লেভেল লাগছে পুরো। একটু লেবু নিয়ে নিই সাথে। আমি তো ভাবছি এটা এগুলো সব 35 টাকায় কি করে হয়, অন্য জায়গায় গেলে হয়তো এর থেকে বেশি দাম চাই। লেবু নিয়ে পুরো জমে গেছে। একটু স্যালাড খেয়ে দেখি। ভালো লাগছে খেতে। ভিডিওর মধ্যে তোমাদের একটা কথা বলে দিই, যে পরিমাণে রাইস দিয়েছে আর কিন্তু রাইস নেওয়ার প্রয়োজন পড়ে না। খেতে পছন্দ করে বা যারা একটু আমার মতো নাকি একটু ভালো খায়, মানে তুই কি পেটুক নাকি? ওই বলতে গেলে আচ্ছা আচ্ছা, তোর মতো যারা পেটুক তারা যদি একদম ছোট করছি না, তারা যদি এক্সট্রা ভাত নিতে চায় তাহলে এক্সট্রা 5 টাকা কিন্তু দিতে হয় এখানে, ঠিক আছে? তো আমার যা রাইস আছে আমার এক্সট্রা ভাত নেওয়ার প্রয়োজন পড়বে না। চলো এবার ডাল সবজি এগুলো দিয়ে খেয়ে তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে? এবার তোমাদেরকে একটু দেখাবো এই মাংসটা। 2 পিস বড় বড় মাংস দিয়েছে, লেগ পিস দিয়েছে। আমি লেগ পিস খেতে পছন্দ করি। আর একটু বলি, এখানে যেটা হিউজ হিউজ বড় পিসগুলো, বেশ বড় পিসগুলো দেখো তোমরা, পিসগুলো দেখো। 65 টাকার মধ্যে এত বড় পিস প্রোভাইড করছে এনারা, সত্যি বলার মতো না। এই যে দেখো এত বড় পিস। তো যাই হোক, বড় পিস তো দিয়েছে, কিন্তু খেতে কেমন সেটা একটু দেখার আছে। তো একটু শুধুমাত্র একটু ঝোলটা দিয়ে খেয়ে দেখি। এই ঝোলটা ঢাললাম আমি, ঢেলে ঝোলটা ঢেলে। আর পাঁপড়টা পুরো নেতিয়ে গেছে, মানে কি হলো, রুটি হয়ে গেছে। কারণ ফুড ব্লগারদের তো বোঝো, ফটো তুলতে তুলতে কেক মারতে মারতে এদিকে যায় পাঁপড় নেতিয়ে। যাই হোক, ঝোলটা একটু যে খুব ঘন তা না, কিন্তু ঝোলটা মানে একটু মানে পাতলা ঝোল। আর পাতলা ঝোল কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, মানে হেলদি। ঝোলটা কিন্তু ভালো খেতে। আমি যখন খাবো তখন বলবো। একটু খেয়ে দেখো, তুমি ঝোলটা নিয়ে খেয়ে দেখো। তুমি এখানে দিয়ে দাও। একটু খেয়ে দেখো ঝোলটা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু ওই বড় বড় ফুড ব্লগারদের মতো প্রফেশনাল ফুড ব্লগার নই। আমাদের জিভে যে স্বাদটা লাগে সেটা বলি। অবশ্যই। আর সিরিয়াসলি আমি মাংসের ঝোল খেয়ে দেখলাম, বেশ ভালোই খেতে, বেশ ভালোই খেতে। চলো এবার একটু মাংস খেয়ে দেখবো। 2 পিস মাংস দিয়েছে, লেগ পিস দিয়েছে বন্ধুরা, লেগ পিস। মন্ডলদার সবথেকে প্রিয়, আমি জানি। আমি লেগ পিস খাবো, তুমি খাও। থ্যাংক ইউ। লেগ পিস আমাকে দিয়েছে, আমি খাই। আমি মিস করবো নাকি? তুমি এই পিসটা নয়, পিসটা কিন্তু বড় আছে। থাড়া তোলো দেখো। ক্রেডিট টু অনলি মন্ডল দা। মন্ডল দা আমাকে চিকেন খেতে দিয়েছে আজকে, সো থ্যাংক ইউ দাদা। আমি মাংসের থালি দিয়েছিলাম, মাছের থালি নিয়েছিল। তো আমরা যাতে দুজন মিলে দেখাতে পারি, মাছ আছে, মাছটাও দেখাবো। তো আমরা কেমন ফুড ব্লগার দেখো, মাছের আগে মাংস খেয়ে নিচ্ছি। সত্যিই কি বলবো। যাই হোক, এটা অ্যাকচুয়ালি মজার ব্লগ হচ্ছে, সাথে সাথে একটু ফুড রিভিউ হচ্ছে।
মাংসটা একটু খেয়ে দেখি, মাংসটা তোমাদেরকে দেখাবো। ও দেখো, হাত দিলেই ছাড়িয়ে যাচ্ছে। দেখো অন্যান্য বড় বড় ফুড ব্লগাররা যেটা করে, কি করে ঠোঁট দিয়ে মাংস ছাড়িয়ে দেখে যে মানে ছাড়াচ্ছে কিনা। চলো আমরা একটু ঠোঁট দিয়ে ছাড়িয়ে দেখি। বেশ ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল। দুটো মাংসটা খেয়ে দেখ, মাংসটা কিন্তু ভালো লাগছে। মাংসটা ভালো লাগছে। মাংসটা ভালো, ওটা একটা হাড়ের পিস পড়েছে। তুই কি হাড়ের পিস খেতে ভালোবাসিস নাকি? হাড়ের পিসও ভালো লাগে, যখন আমি বাজারে কিনতে যাই তখন হাড়ের পিসই চাই। আমিও হাড়ের পিস, ওই কচকচি টাইপের যেগুলো আছে না, ওইগুলো খেতে আমার বেশি ভালো লাগে। চিকেনের ওই সলিড পিস আমার ভালো লাগে না। মাংস দিয়ে একটু ঝোল দিয়ে, মাংস আর ঝোল দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে, মাংস ঝোল সবই আছে এটার মধ্যে, আর একটু রাইস আছে, দিয়ে খেয়ে দেখি। লিটারালি বলছি বন্ধুরা, দুর্দান্ত খেতে মাংসটা দুর্দান্ত খেতে। এই যে পেঁয়াজ রয়েছে, স্যালাড দিয়েছি এটার মধ্যে দিয়ে। সত্যি ভালো লাগে। বন্ধুরা এই হলো মাছটা আমরা নিয়েছি রিভিউ করার জন্য। তো এটা হচ্ছে সর্ষে ভোলা, এটা 55 টাকা থালির মধ্যে পড়বে। তো সর্ষে ভোলা তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এই পুরো খাবারটার একটা রিল ভিডিও বানিয়েছি। তো ইনস্টাগ্রামে যদি সেই রিল ভিডিও বা সেই সমস্ত ফটো আমাদের দেখতে চাও, তাহলে আমাদের ইনস্টাগ্রামে ফলো করো, লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং এখানে কোথাও বেশি উঠবে। চলো এবার আমরা একটু অনেকক্ষণ তো দেখালাম, এবার আমরা একটু খাই। ওটা ভেঙে দিচ্ছি। ভেঙে দাও, নো প্রবলেম। যে কোনো যেটা দেবে। হ্যাঁ, আমাকে লেজের পিস দিল, ঠিক আছে। তবে হ্যাঁ, লেজের পিসে একটা কথা, মাছ বেশি থাকে, আদৌ কিন্তু বেশি হয়। মাথা ঠিক ভালো লাগে, কারণ মাথাটা চুষে খেতে বেশ ভালো লাগে। চুষতে ভালোবাসে গাইস। ভোলা মাছের মাথায় কিন্তু দুটো পাথর থাকে, কিন্তু পাথরটা আবার খেয়ে ফেলিস না। তোরা একটু ঝোল দে, ঝোলটা একটু খেয়ে দেখতে হবে তো। পড়ছে। হ্যাঁ, এত ঝোল আমি খাই না, এত ঝোল খাই না। অনেকটা ঝোল দিয়েছে, তোমাকে আমি ভালোবেসে দিলাম। যাই হোক, আমি খাই না অত ঝোল। তো একটুখানি ঝোল দিয়ে মাখিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। শুধুমাত্র ঝোল দিয়ে একটু খেয়ে দেখ। মুখের মধ্যে ফ্লেভারটা একদম ফুটে উঠছে। আমি এখন খাইনি, খেয়ে ভালো লাগছে। পুরো ওয়াও লেভেলের খেতে, হালকা একটা মিষ্টতা ভাব রয়েছে। রাইট মিষ্টতা ভাব রয়েছে। ফার্স্ট টাইম এসে আমি কিন্তু পুরো মিষ্টতা ভাব রয়েছে। ভোলা মাছের মধ্যে বন্ধুরা ডিম পড়েছে। ডিম দেখতে পাচ্ছ? কার ডিম মানে ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম না গাইস, এই মাছের ডিম দিয়ে আর একটু ভোলা মাছ দিয়ে একটু ঝোল দিয়ে মাখিয়ে খেয়ে দেখি। জাস্ট নেক্সট লেভেলের। আমি কিন্তু তেমন পারি না, ফার্স্ট টাইম আসলাম। ওই বলে দিচ্ছে, খেয়ে যেটা মনে হচ্ছে জাস্ট নেক্সট লেভেলে। তোমরা আসলে একদম নির্দ্বিধায়। অর্থাৎ আমার এই টোটাল খাবারের মধ্যে ডালটা ভালো লাগলো, আর ডালটা মানে নেক্সট লেভেল, মানে হাই লেভেলের লাগলো। মাংসটা ভালো লাগলো, মাছটাও ভালো লাগলো, এই তিনটেই ভালো লাগলো। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো যে 65 টাকার যে মাংসের যে থালিটা আছে, ওটা অবশ্যই এখানে এসে একবার ট্রাই করো। আর সর্ষে বড়াটা যদি খেতে পারো তো খাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই সবজি থালিটা এটা ম্যান্ডেটরি 35 টাকার। তো যাই হোক, চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া শেষ করি। যাই হোক, চাটনিটা দিয়েছিল, চাটনিটা আমি বলতে যাচ্ছিলাম তোমাকে চাটনিটা শুধু একটু খেয়ে দেখি, তো তোমাদেরকে একটু বলে নি। চাটনিটাও ভালো খেতে। এটা কিন্তু এখানকার স্পেশাল চাটনি। ওভারঅল আমাদের টোটাল খাওয়া দাওয়া কিন্তু আজকে ভালোই ছিল, ঠিক কি না? একদম। আজকের অভিজ্ঞতা কিন্তু খুব ভালো। চলো আমরা এবার খাওয়া দাওয়া শেষ করে পরের কথায় আসছি। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা পূজা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে খাবার দাবার খাওয়া শেষ করে আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে গিয়ে একটা ফাঁকা জায়গা, মানে এইখানে পলতা স্টেশনের পাশেই ফাঁকা জায়গাটা। তো যেটা বলার সেটা হচ্ছে গিয়ে এনাদের কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো সোম আর বৃহস্পতি এখানে বন্ধ থাকে, কারণ এখানে লকডাউন চলছে। তো এখানকার আমার 4টে খাবার বেশি ভালো লাগলো, সেটা হচ্ছে তোমাদের যেটা বললাম, মাছ, মাংস এবং চাটনি। এই 4টে খাবার খুব ভালো লাগলো। পলতার আজকের ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লাগলো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা
যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমারটা বললে না কেন? ওই চলে এসছে বন্ধু Hey Rox and Mondal প্রমোট Daa। করতে চ্যানেল চলে এসছে। বলতে তো হবেই নাকি। যাই হোক ওর চ্যানেলে ওই খুব ভালো ভালো ব্লগ করছে। তো কটা ব্লগ করেছি সেই অবধি? আমি করেছি প্রায় 20টার মতো। ও 20টার মতো ব্লগ করেছে, খুব ভালো ব্লগ করে। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমি ডেসক্রিপশনে চ্যানেলে মন্ডল দা খুব ভালো ব্লগ করছে কিন্তু। আচ্ছা তাই নাকি? ওর চ্যানেলের লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে যদি ভিডিও ভালো লাগে। একদম, যদি ভিডিও হ্যাঁ। ভালো লাগে। চলো আজকের ভিডিওটা এতটুকুই। আর ও অনেকদিন থেকে আমাকে বলছিল যে দাদা তোমার সাথে একটা কোলাব ভিডিও করবে। অ্যাকচুয়ালি আমি সকলকে নিয়েই থাকতে ভালোবাসি। ও বললো, আমি না করতে পারলাম না, সে কারণে কোলাব ভিডিও হলো। তোমাদেরকেও বলবো তোমরা যদি আমার ভিডিওতে থাকতে চাও তাহলে সবাইকে ওয়েলকাম আমার ব্লগে। মন্ডলদার ব্লগে কাউকে নট অ্যালাউ, তো সবাইকেই এখানে অ্যালাউ আছে। সত্যি কথা বলতে আমি নিজেও ভাবিনি যে মন্ডলদার সঙ্গে আমি এত তাড়াতাড়ি ক্লাব করতে যাবো। তো যাই হোক, আমারও খুব ভালো লাগলো ওর সঙ্গে ব্লগ করে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমাদের আগেই বলে দিলাম। আর হ্যাঁ, ফিরবো খুব তাড়াতাড়ি নতুন একটা ঝাঁকানাকা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই নিজের খেয়াল রেখো। তো চলো বন্ধুরা, অনেক গল্প হলো, মজা হলো, আড্ডা হলো এবং তার সাথে সাথে কি হলো, উপভোগ করলাম, এন্টারটেইন হলাম। হ্যাঁ, পেট পুজো হলো। এবার আমরা যাই, টাটা, বাই বাই।